ওয়েলকাম টু সুমনার রান্না বান্না। আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি পেঁয়াজ দিয়ে ডিম পোস্ত রেসিপি। তো চলো শুরু করা যাক। এখানে আমি প্রথমে পোস্ত নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর এগুলোকে এখন বেটে নেব। আর এইদিকে দেখো নিয়েছি পেঁয়াজ কুচি, এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর দেব লঙ্কার গুঁড়ো। তো এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। তো তোমরা দুটো তিনটে যেরকম ইচ্ছা ডিম দিতে পারো। তো এখন ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। পেঁয়াজ না দিয়েও তোমরা ডিমটা শুধুমাত্র লবণ লঙ্কা দিয়ে এরকমভাবে করে নিতে পারো, তবে আমি অল্প পেঁয়াজ দিয়েই বানাবো। খেতে কিন্তু খুবই সুন্দর লাগে এই রেসিপিটা। তো এখন আমি ফ্রাই প্যানের মধ্যে সর্ষের তেল দিয়েছি। এখন ডিমটা ভেজে নেব। তো রেসিপিটা কিন্তু খুবই সহজ, একবার দেখো তোমরাও ট্রাই করতে পারো, অসাধারণ খেতে লাগে। তো ডিমটাকে প্রথম ভেজে নেব, এক সাইডটা হয়ে গেলে এখন উল্টে নেব। তো ডিমটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখন কিন্তু এই ডিমটাকে আমি পিস পিস করে কেটে নেব। তো ডিমটাকে নামিয়ে তোমরা ছুরির সাহায্যেও কেটে নিতে পারো। তো এখন ডিমটা পুরোপুরি সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে এরকমভাবে কেটে নেব টুকরো টুকরো করে। তো দেখতেই পারছো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এখন এটা নামিয়ে নেব। তো এখন দেখো একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াই গরম হলে প্রথমেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর তেলটা গরম হওয়ার পরই আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটু বেশি পরিমাণেই নিয়েছি, যেহেতু আমি আলু ব্যবহার করব না, পেঁয়াজ দিয়ে পোস্তটা বানাবো। তো পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণটা দেওয়া হয়ে গেছে, এখন পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, যাতে একটু লাল লাল দেখতে হয় সেই জন্য লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম। তো দেখতেই পারছো পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। তো অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি, এখন এটাকে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর দেখো ঢাকনা খুলে নিয়েছি, এখন জলটা ঠিক অনেকটাই শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব এখানে পোস্ত বাটা। পোস্তটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তো আর কিছুই না, এখন আমি আর একটু জল এখানে দিয়ে দেব, যেহেতু রান্নাটা আরও একটুক্ষণ হবে। তো জলটা দিয়ে এখন সেই ডিমের টুকরোগুলো ওপর থেকে দিয়ে দেব।
তো দেখো ডিমের টুকরোগুলো সব দিয়ে দিয়েছি, ভালোভাবে ফুটে গেলে এখন ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে রেখে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে পেঁয়াজ দিয়ে ডিমের পোস্ত। তো কেমন লাগলো অবশ্যই জানিও। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।